খুব সুন্দর পরিবেশে আমরা এখানে। তো অনেক সুন্দর একটা জিনিস, গ্রাম বাংলার ঐতিহ্য। কি বলে এটা, কি ঘুড়ি বলে? চিল ঘুড়ি বা চিলা ঘুড়ি বলে বাংলায় আমাদের গ্রাম অঞ্চলে। সো আজকে এই ভাইরা এটা কে বানায় তৈরি করেছে, এই যে ভাই তৈরি করেছে, খুব সুন্দর। এই যে আরও দর্শক রয়েছে, খুব ভালো। দেখা যাক এখন বাইরে উড়ানোর চেষ্টা করবে, কীভাবে উড়াবে আমরা একটু অবজারভেশন করি কীভাবে করতে পারে। হ্যাঁ, এই চলে গেছে, লাটারির কাছে চলে গেছে, আর এই পাশে ভাই এখানে ধরে আছে। তো দেখা যাক কত সুন্দর ঘুড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা পরীক্ষা নিরীক্ষা করছে আসলে এটা উড়বে কিনা। অনেক বড় ভাইয়া, তুমি একটু ধরে দাঁড়াও তো। তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে কিন্তু বড় ঘুড়ি, অনেক বড় ঘুড়ি। তো উপরে আবার দিয়েছে, ওটা কি বলা হয় উপরে, ওটা কি বলে? ভ্রমর, করে বাঁচতে থাকবে। দেখা যাক কেমন ভাবে সেটা ঘুরে। হ্যাঁ হ্যাঁ, ও সুপার। হ্যাঁ সুন্দর। ও কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে উপরে। কি সুন্দর পরিবেশ, গ্রামের খুব সুন্দর পরিবেশ। তো আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের আগে লাটাই ধরে আছে, আকাশে ঘুড়ি রয়েছে। তো হ্যাঁ, ওই যে ঘুড়ি, চমৎকার। তো এই যে লাটাই এই ভাই তৈরি করেছে ঘুড়িটা, খুব সুন্দর। তো যে ঘুড়িটা আমি একটু জুম করে কাছে আনার চেষ্টা করতেছি। ও চমৎকার, আশপাশে কত সুন্দর যে প্রকৃতি। এটা আমাদের গ্রাম। তো ঘুড়ির বৈজ্ঞানিক এই ভাই যে লাটাই ধরিয়ে রয়েছে। তো আকাশে ঘুড়ি জুম করার চেষ্টা করতেছে। চিল ঘুড়ি বলা হয় এটাকে, রাইট? আচ্ছা, ভাইদের কাছে কিছু শুনবো। ভাই এটা কিভাবে বানাতে হয় এবং কিভাবে তৈরি করেছে, কেমন লাগতেছে তোমার এখন? এটা তো তুমি সাকসেসফুল তৈরি করে। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে ও খুব পরিশ্রম হয়েছে, রাইট? আচ্ছা, খুব পরিশ্রম হয়েছে তৈরি করতে। তো তারা এখন সাকসেসফুল, কি সুন্দর উঠতেছে। তো আসলে এই ঘুড়িটা তৈরির যে বৈজ্ঞানিক, আমরা বৈজ্ঞানিক বা বিজ্ঞানী বলতে পারি। হ্যাঁ, সুন্দর তৈরি করেছে সে। তো খুব সুন্দরভাবে উঠতেছে। আচ্ছা, তো এখানেই আজকের প্রকৃতি আমাদের গ্রামের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে আজকের প্রকৃতি পরিবেশটা।